ধীরে ধীরে এসে তুমি যেও না গো ধীরে ধীরে গেছে মম। কি আবেদন, প্রেমিকার কি আবেদন, যে আমার ঘরে দীপ নিভে গেছে, তুমি অভিসারে আসবে, কিন্তু অন্ধকার দেখে, দীপ না দেখে তুমি ধীরে ধীরে ফিরে চলে যেও না। এই দীপটি হচ্ছে একটা সংকেত। অভিসারিকা রাতের বেলা দীপটি জ্বালিয়ে রাখেন, যাতে করে প্রেমিক পুরুষটি বুঝতে পারে যে ও আমার অপেক্ষা আছে। কিন্তু আজ নিশীথ সমীরে, মানে রাতের বাতাসে দীপ নিভে গেছে। এই অন্ধকারে তাই তার হাহাকার, যে বন্ধু যদি আমার রাতের বেলায় এত কষ্ট করে ধীরে ধীরে এসে এই অন্ধকার দেখে ফিরে চলে যায়, তাহলে তো তার কি হতাশা হবে, আর আমার রাত তো বৃথা কাটবে। এই হতাশা কি? কিন্তু দীপ নিভে গেল, আরো একটা সংকেত কিন্তু আছে। সেই সংকেতটি প্রেমিকা তার অভিসারিকা বা দ্বৈতকে বলে দিচ্ছেন, যে তুমি কিন্তু দীপ নিভে গেলে ফিরে যেও না। তুমি এখানে দেখবে যে রজনীগন্ধার গন্ধে আমার মন্দির ভরে আছে। আমি তো তোমার জন্য শুধু আলো জ্বালিয়ে রাখি নাই, আমি রজনীগন্ধা দিয়েও আমার মন্দির ভরে রেখেছি। এই মন্দিরটির দুটি অর্থ হতে পারে। প্রচলিত অর্থে আমরা মন্দির বলতে দেবালয় বুঝি, প্রার্থনার জায়গা বুঝি, যেখানে আমরা প্রভুর জন্য অপেক্ষা করি, তাকে পেতে চাই, দেবতাকে পেতে চাই। কিন্তু আমাদের প্রেমিক বা প্রেমিকাও আমাদের দেবতা। তো তাকে বলা হচ্ছে যে দীপ নিভে গেছে দেখে তুমি ভুল বুঝে চলে যেও না। তুমি এখানে আসলে দেখবে যে আমার মন্দির রজনীগন্ধার গন্ধে ভরে আছে। মন্দিরটি এই অর্থে, এটা কিন্তু দেবালয় না, তার নিজের গৃহ, অভিসার গৃহ। এটি মন্দিরই। কারণ প্রেম হচ্ছে মানুষের সব থেকে সুন্দরতম আবেগ। যার প্রেম নেই সে মানুষ নয়, সে জড় পদার্থ। এই প্রেমের প্রেরণায় ফুল ফুটছে, এই বিশ্ব সংসার মেতে আছে প্রেমের কারণে। সুতরাং আমরা যে ঘরে অভিসার করব, সেটি কোনো অপবিত্র ঘর হতে পারে না, সেটা মন্দির তুল্য, সেটা পবিত্র। এরকমের একটা বোধ আছে গানটিতে। তো যাই হোক, আমরা গানটি পরিবেশনের চেষ্টা করি। দীপ নিভে গেছে মম, দীপ নিভে গেছে মম, নিশীথ সমীরে ধীরে ধীরে এসে তুমি যেও না গো ধীরে দীপ নিভে গেছে মম। এ পথে যখনই যাবে আধারে, চিনিতে পাবে রজনীগন্ধার গন্ধ,
ভরেছে অম্বরে ধীরে ধীরে এসে তুমি যেও না গো ফিরে দীপ নিবে দীপ নিবে গেছে মম আমারে পড়িবে মনে কখন সে লাগে প্রহরে প্রহরে আমি গান গে জাগি আমারে পড়িবে মনে কখন সে লাগে প্রহরে প্রহরে আমি গান গে জাগি ভয়ে পাছে শেষ রাতে ঘুম আসে আখি পাতে ক্লান্ত কণ্ঠে ফুরা যদি রে ধীরে ধীরে এসে তুমি যেও না গো ফিরে দীপ নিবে গেছে